ও মেরি, এই মেরি, গো যাও অ্যান্ড এবং কল ডেকে নিয়ে এসো দ্য ক্যাটল গবাদি পশুগুলোকে হোম বাড়িতে। এই মেরি, যাও গবাদি পশুগুলো বাড়ি নিয়ে এসো অ্যান্ড এবং কল ডেকে নিয়ে এসো দ্য ক্যাটল গবাদি পশুগুলোকে হোম বাড়িতে। গবাদি পশুগুলো বাড়ি নিয়ে এসো অ্যান্ড এবং কল ডেকে নিয়ে এসো দ্য ক্যাটল গবাদি পশুগুলোকে হোম বাড়িতে। গবাদি পশুগুলো বাড়ি নিয়ে এসো। অ্যাক্রস দ্য স্যান্ডস বালুচর অফ ডি, ডির বালুচর থেকে। দ্য ওয়েস্টার্ন পশ্চিমা উইন্ড বাতাস ছিল ওয়াইল্ড ভয়ঙ্কর অ্যান্ড এবং ডাঙ্ক ভেজা উইথ ফোম ফেনা। পশ্চিমা বাতাস ছিল ভয়ঙ্কর ও ফেনায় ভেজা। অ্যান্ড এবং অল সম্পূর্ণ অ্যালান একাকী ওয়েন্ট গিয়েছিল সে এবং সে সম্পূর্ণ একাকী চলে গেল। দ্য ওয়েস্টার্ন পশ্চিমা টাইড ঢেউ ক্রিপ্টাপ হামাগুড়ি দিয়ে এলো অ্যালং বরাবর দ্য স্যান্ড বালি। পশ্চিমা ঢেউ তীর বরাবর হামাগুড়ি দিয়ে এলো। অ্যান্ড আর ওভার ওপর অ্যান্ড আর ওভার ওপর দ্য স্যান্ড বালি। আর বালির ওপরে বালির ওপরে। অ্যান্ড আর রাউন্ড চারিদিকে অ্যান্ড আর রাউন্ড চারিদিকে দ্য স্যান্ড বালির। আর বালির চারিদিকে ঘুরে ঘুরে। অ্যাজ ফার অ্যাজ যতদূর আই চক্ষু কুড়সি দেখা যায়, যতদূর চোখ যায়। দ্য রোলিং ঘূর্ণায়মান মিস্ট ঘন কুয়াশা কেম আসলো ডাউন নেমে অ্যান্ড এবং হিট আড়াল করল দ্য ল্যান্ড জমি। ঘন কুয়াশার সাথে আধার নেমে এলো। অ্যান্ড আর নেভার কখনো না হোম বাড়ি কেম আসলো সে আর কখনো বাড়ি ফিরে এলো না। ও মেরি, গো অ্যান্ড কল দ্য ক্যাটল হোম অ্যান্ড কল দ্য ক্যাটল হোম অ্যান্ড কল দ্য ক্যাটল হোম অ্যাক্রস দ্য স্যান্ডস অফ ডি। দ্য ওয়েস্টার্ন উইন্ড ওয়াজ ওয়াইল্ড অ্যান্ড ড্যাঙ্ক with foam, and all alone went she. The western tide crept up along the sand, and over the sand, and round the sand, as far as I could see. The rolling mist came down and hid the land, and never home came she. Oh, is it wheat? এ কি আগাছা? অর ফিশ? নাকি মাছ? অর নাকি ফ্লোটিং ভাসমান হেয়ার চুল? আরে এ কি আগাছা নাকি মাছ নাকি ভাসমান চুল? এ টেরেস এক গুচ্ছ অফ রবারের গোল্ডেন সোনালি হেয়ার চুল, এক গোছা সোনালি চুল। এ ড্রন্ট ডুবন্ত মেইডেন কুমারীর হেয়ার চুল, ডুবন্ত কোনো কুমারীর চুল। অ্যাভাব ওপরে দ্য নেটস জালের অ্যাডসি সাগরের জালের ওপরে। ওয়াজ নেভার সেমন তো নয়, ইয়ার তবুও দ্যাট যে শোন উজ্জ্বল সো ফেয়ার খুব সুন্দর। সেমন তো নয় তবু চকচকে। এবং মধ্যে দ্য স্টিক্স খুঁটি অফ রবারের ডি নদীর বাঁধের খুঁটিগুলোর মধ্যে।
দে তাহারা রাইট বহন করে নিয়ে আসলো, আর তাহাকে ইন অ্যাক্রস অতিক্রম করে দ্য রোলিং ঘূর্ণায়মান ফেনা। ঘূর্ণায়মান ফেনার মধ্য দিয়ে তার বেয়ে তারা নিয়ে এলো তাকে। দ্য কুরিয়েল নিষ্ঠুর ক্রালিং হামাগুড়ি দেওয়া ফেনা। নিষ্ঠুর হামাগুড়ি দেওয়া ফেনা। দ্য কুরিয়েল নিষ্ঠুর হাংরি ক্ষুধার্ত ফেনা। নিষ্ঠুর ক্ষুধার্ত ফেনা। টু হার তাহার গ্রেভ কবর বিসাইড পাশে দাসী কবরের। সাগরের পাশে তার কবরে। বাট কিন্তু স্টিল এখনো দ্য বোটম্যান মাঝিরা হেয়ার শোনে হার তাহার কল ডাক দ্য ক্যাটল গবাদি পশুগুলোকে হোম বাড়িতে আনো। অ্যাক্রস দ্য স্যান্ডস অফ ডি নদীর বালুর চর থেকে। কিন্তু এখনো মাঝিরা শুনতে পায় গবাদি পশুগুলোর পূর্তিতার আহ্বান ডি নদীর তীর থেকে। চার্লস কিংসলে। Oh, is it white or fish or floating here? A terrace of golden hair, a drowned maiden's hair above the nets at sea. Was never salmon yet that shone so fair among the stakes of Dee. They ride her in across the rolling foam, the cruel crawling foam, the cruel hungry foam, to her grave beside the sea. But still the boatman heard her call the cattle home across the sands of Dee. ডি নদীর বালুচরে কবিতাটি মেরি নামক এক ইংরেজ বালিকার করুণ মৃত্যু সম্বন্ধে। মেরি ছিল কৃষক পরিবারের মেয়ে। এক ঝড়ো দিনে তার বাবা মা তাকে ডি নদী পার হয়ে গবাদি পশু আনতে বলেছিলেন। সেখানে সে সম্পূর্ণ একাকী যাচ্ছিল। ইতিমধ্যে পশ্চিমা ঝড় সমুদ্রে জোয়ারের সৃষ্টি করল। ডি নদীর পথে মেরি বারান্ত জোয়ারে পতিত হয় এবং ডুবে মারা যায়। পরের দিন সকালে কয়েকজন জেলে তাদের জালে মেরির লাশ পায়। তার মৃতদেহটিকে কোনো আগাছা মাছ অথবা ভাসমান চুল ভেবেছিল। তারা দ্রুত নৌকা বেয়ে গেল, তার মৃতদেহকে সমুদ্রের তীরে নিয়ে এলো এবং সমুদ্রের ধারে কবর দিল। সে অঞ্চলের লোকদের নিকট ঘটনাটি খুবই মর্মস্পর্শী ছিল। তারা মেরির মৃত্যুতে এতটাই বিচলিত হয়েছিল যে তারা তার স্মৃতিতে বারবার তাড়িত হতো। তার কবরের পাশ দিয়ে যাওয়ার সময় মাঝি মাল্লাদের কাছে তার মৃত্যুর অনেক পরও মনে হতো মেরি তার গবাদি পশুকে ডাকছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। The sands of Dee. O Mary, go and call the cattle home, and call the cattle home, and call the cattle home, across the sands of Dee. The western wind was oiled and dank with foam, and all alone went she. The western tide crept up along the sand, and over the sand, and round the sand, as far as I could see. The rolling mist came down and hit the land, and never home came she. Oh, is it weed or fish or floating here, a terrace of golden hair, a drowned maiden's hair above the nets at sea? Was never salmon yet that shone so fair among the stakes of Dee. They ride her in across the rolling foam, the cruel crawling foam, the cruel hungry foam, to her grave beside the sea. But still the boatman heard her call the cattle home across the sands of Dee. Charles Kingsley.